আসসালামু আলাইকুম। ইটালিতে শতাব্দীর ভয়াবহ বন্যা, গৃহহীন ৩৬,০০০-এরও বেশি মানুষ। ইটালির উত্তর পশ্চিমাঞ্চলে ভয়াবহ বন্যায় ৩৬,০০০-এরও বেশি লোক তাদের ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে। আঞ্চলিক কর্মকর্তারা শনিবার একথা জানিয়েছে। চলতি সপ্তাহে প্রবল বর্ষণে ১৪ জন মারা গেছে। এমিলা রোমাগনা অঞ্চলে নগর ও শহরের রাস্তাঘাট পানিতে তলিয়ে নদীতে রূপ নিয়েছে। আরও বৃষ্টি হওয়ার প্রেক্ষাপটে কর্তৃপক্ষ আবহাওয়ার লাল সতর্কতা রোববার পর্যন্ত বাড়িয়েছে। ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি শনিবার বলেছেন, ইটালির জরুরি অবস্থা মোকাবেলায় তিনি জাপানের G7 সম্মেলন থেকে চলে যাচ্ছেন। সাংবাদিকদের তিনি বলেন, জটিল এই মুহূর্তে তিনি ইটালি থেকে দূরে থাকতে পারছেন না। তার বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শনে যাওয়ার কথা রয়েছে। এমিলা রোমাগনা অঞ্চল গত ৩৬ ঘন্টায় ৬ মাসের সমান বৃষ্টি হয়েছে। বর্তমানের বন্যাকে গত এক শতাব্দীর মধ্যে সবচেয়ে ভয়াবহ বলে বর্ণনা করা হয়েছে। বন্যার কারণে ৩০৫টি ভূমিধস এবং ৫০০টিরও বেশি সড়ক বন্ধ হয়ে গেছে। এসব সড়ক মেরামতে কয়েক মাস কিংবা বছরও লেগে যেতে পারে বলে বলগনার মেয়র মাত্রিও লিপোর উল্লেখ করেন।